হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন রাজু রায়হান চ্যানেল, আর আমি রাজু রায়হান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের দেখিয়ে দিব যে এই যে মেসেঞ্জার, তো এই মেসেঞ্জারের নোটিফিকেশন যে রিংটোনটা আছে, আপনারা চাইলে কিন্তু সেটা চেঞ্জ করতে পারেন। তো দেখা যায় যে আমাদের ফোনে যখন কোনো মেসেজ আসে তখন একটা শব্দ হয়, এটা আমরা সকলেই জানি। তো এই শব্দটা অর্থাৎ এই সাউন্ডটা আপনারা চাইলে কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন। ওকে, তো এই যে এখানে যে নোটিফিকেশন সাউন্ডগুলো আছে, আমি যদি আপনাদের বেজে শোনায় দেখাই, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর নোটিফিকেশন। আপনারা চাইলে কিন্তু আপনার মেসেঞ্জারে যখন কোনো একটা মেসেজ আসবে তখন কিন্তু এই সাউন্ডগুলো আপনারা চাইলেই এগুলো সেট করে নিতে পারবেন। এটা কিন্তু শুনতে অনেকটাই ভালো লাগে। তো দেখেন এইগুলো, তো এরকম আরও অনেকটি এখান থেকে নোটিফিকেশন সাউন্ড শুনতে পাবেন। তো আপনার চাইলে এখান থেকে যেটা আপনার ভালো লাগবে আপনার মেসেঞ্জারে সেটা সেট করে দিবেন, নোটিফিকেশন সাউন্ডটা আপনি শুনতে পারবেন। ওকে, তো মেসেঞ্জারের নোটিফিকেশন সাউন্ডটা চেঞ্জ করার জন্য আমরা যে কাজটা করব সেটা হলো আমরা আমাদের মেসেঞ্জারটি ওপেন করব। ওকে, মেসেঞ্জারটি ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এটা আমরা সকলেই জানি, বা আমরা যারা ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করি তারা কিন্তু আমরা অটোমেটিকলি জানি। ওকে, তো আমরা এখান থেকে যে কাজটা করব সেটা হলো এই যে উপরে যে দেখতে পাচ্ছেন 3 ডট মেনু, আমরা সেখানে ট্যাপ করে দেব। ওকে, সেখানে ট্যাপ করে দেওয়ার পর আমাদের মেসেঞ্জারের নোটিফিকেশন সাউন্ডটা চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে যে কাজটা করব সেটা হলো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন উপরে সেটিংস। ওকে, তো আমি সেটিংসে ট্যাপ করে দিলাম, আপনারাও সেটিংসে ট্যাপ করে দিবেন আপনার নোটিফিকেশন মেসেঞ্জার সাউন্ডটা চেঞ্জ করার জন্য। ওকে, সেখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলোই অপশন চলে আসবে। তো এক এক অপশনের এক এক কাজ। তো আমি এখান থেকে সব অপশনের কাজ আপনাদের আমি দেখাবো না। আজকে আমার মূল টপিকটা হচ্ছে মেসেঞ্জারের নোটিফিকেশন সাউন্ড। তো সেটা আমি কিভাবে চেঞ্জ করব সেটাই দেখিয়ে দিব। ওকে, তো চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে যে কাজটা করব সেটা হলো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড। ওকে, আমরা সেখানে ট্যাপ করে দেব। ওকে, সেখানে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হলো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ নোটিফিকেশন। ওকে, তো আমরা সেখানে ট্যাপ করে দিব। ওকে, সেখানে ট্যাপ করে দেওয়ার পরই এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে যে কাজটা করবেন সেটা হলো আপনি যদি চান যে এই সাউন্ডটাই আপনি ব্যবহার করবেন না, তাহলে স্যাম্পল এটা অন দেওয়া আছে, আপনি এটা অফ করে দিবেন। অফ করে দিলেই হবে কি যে আপনার মেসেঞ্জারে যখন মেসেজ আসবে তখন কিন্তু কোনো সাউন্ডই হবে না। ওকে, তো আমার যেহেতু মূল উদ্দেশ্য হচ্ছে নোটিফিকেশন সাউন্ডটা চেঞ্জ করা, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে যে কাজটা করব সেটা হলো আমরা একটু এদিক টেনে উপর দিকে উঠাবো। উপর দিকে উঠানোর পরে যেখানে দেখতে পাচ্ছেন সাউন্ড, ওকে, আমরা সাউন্ডের উপর ট্যাপ করে দেব। ওকে, সাউন্ডের উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিংটোনগুলো চলে এসেছে। তো এখান থেকে আপনি একে একে যেটা আপনার ভালো লাগে আপনার মেসেঞ্জারের নোটিফিকেশন বারে আপনি সেটা সেট করে দিতে পারবেন। ওকে, তো এখান থেকে আপনি বেজে দেখবেন আপনার কোনটা বেশি ভালো লাগে। তো এখানে অনেকগুলোই নোটিফিকেশন সাউন্ড আছে, আপনার যেটা ভালো লাগে। তো আমার কাছে যেটা মনে হইলো, যেটা সুন্দর লাগে সেটা হলো এই যে বেল। ওকে, তো এই বেলে যদি আপনারা ট্যাপ করে দেন তাহলে কিন্তু এটা অনেক সুন্দর লাগে। যখন মেসেঞ্জারে কোনো মেসেজ আসবে তখন এই নোটিফিকেশনে এই সাউন্ডটা বেজে উঠবে। তো আপনার যেটা ভালো লাগে আপনি সেটা সেট করে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।